নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আপনারা আশা করি সুস্থ আছেন, ভালো আছেন, খুশি আছেন। আমরা আজকে যেটা আলোচনা করতে চলেছি, প্রচুর মানুষের দেখা গেছে যে শুকনো কাশি হয়। আর একটা কাশি প্রচুর এক্সারশন তৈরি করে। সেই এক্সারশনে অনেক সময় অনেক মহিলারা আমাদের কাছে আসেন। যদিও জেন্ডার বেসড বলে কোনো কথা বলা উচিত না। কিন্তু অনেক মহিলারা আসেন যেনাদের কাশি হতে, হতে ওনারা ইউরিন অবধিও পাস করে ফেলেন এবং কাপড় চোপড় নোংরা হয়ে যায়। এটা খুবই ওনাদের নিজেরই খুব লজ্জাজনক লাগে এবং কষ্টও অনেক পান। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা পূর্ণ দর্শক, ওনাদের অনেক অনেক ধন্যবাদ লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আপনি যদি শেয়ার করেন, অনেক মানুষ যাদের প্রয়োজন আছে, জানে না, ওয়াকিবহল নয়, ওনারা ওয়াকিবহল হতে পারবেন এই নলেজ সেশন থেকে। আমরা যেটা আলোচনা করছিলাম যে প্রচুর মানুষের অনেক নন প্রোডাক্টিভ কফ হয়, শুকনো কাশি। কোনো কফ নেই, কোনো শ্লেষা নেই, কিচ্ছু নেই, কিন্তু শুকনো কাশি খুব খুব করে হচ্ছে, জোরে হয়ে ঢাঁ ঢাঁ করে আওয়াজ হয়, এইরকম কাশি। আর প্রচুর আমাদের মা বোনেরা আছেন, মহিলারা আছেন, ওনাদের এই কাশি হতে হতে ওনারা ইউরিনও ধরে রাখতে পারেন না, ইউরিন পাস করে ফেলেন এবং সেই পরিস্থিতিতে নিজেই একটা অস্বস্তি বোধ মনে হয়। কাশি তো আছেই, আর এই যে কাশি আমরা দেখছি, এই কাশিটাই খুব বেদনাদায়ক। বুকে পেটে ব্যথা তো হয়েই যায় কাশতে কাশতে, তার সাথে সাথে সারা গা শরীরে ব্যথা হয়, কারণ একটা কাশির যে এক্সারশন, সেই এক্সারশন আমাদের বডির সমস্ত, এমনকি পায়ের মাসলকেও ইনভলভ করে দিয়ে বেদনা তৈরি করে দেয়। কালকে আমাদের এখানে একজন পেশেন্ট এসেছিল, ওনার এইরকম কাশি, আর ওনার মেয়ে পড়ুয়া মেয়ে আবার নাকি বিরক্ত হয়ে যায় ওনার কাশি শুনে, রাত্রে ঘুম নষ্ট হয়ে যায় বা পড়া নষ্ট হয়ে যায়, এরকম পরিস্থিতি মায়ের কাশি দেখে। আমি জাস্ট ওকে বললাম, তুমি এক কাজ করো, মা যেরকম করছে ঠিক সেরকমই ওই গলায় খুসখুসানি দিয়ে কাশার একটু চেষ্টা করো, অ্যাক্টিং করো, মিমিক করো, যে এটা কীরকম হয়। 15 মিনিট 20 মিনিট করো, তাতেই তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল। উনি কতটা কষ্ট পান, যে 5 বছর ধরে এরকম কন্টিনিউয়াস কেসে যাচ্ছে। তো তোমার ডিস্টার্ব হওয়াটা উচিত না। উনি কষ্ট পাচ্ছেন বলে উনি তো আর জেনে শুনে কাশছেন না। এবং দ্বিতীয় কথা হলো, তুমি যে 15 মিনিটসে যে এক্সপিরিয়েন্স করবে, উনি যা এক্সপিরিয়েন্স করেন তার 5-10%ও লোককে বলেন না, কারণ উনিও ভেবে নিয়েছেন, চেপে রাখেন। আমাদের মা বোনেরা অনেক চেপে রাখার ক্ষমতা রাখেন, ওনারা সহজে সরাসরি বলতে চান না, চেপে রাখেন, কিন্তু কষ্ট প্রচুর পরিমাণে পান। এখান থেকে সলিউশন কি? যারা এই কষ্ট পাচ্ছেন ওনারা এমন নয় যে ট্রিটমেন্ট করছেন না, ট্রিটমেন্ট নিশ্চয়ই করছেন, কিন্তু ওই ঢাকের 3 পাত। ট্রিটমেন্ট যতক্ষণ চললো ততক্ষণ ভালো আছি, ট্রিটমেন্ট বন্ধ তখন আবার শুরু। কিন্তু ট্রিটমেন্ট আপনি যদি খুঁজতে যান, তাহলে নর্মালি দেখবেন যে ওই কফ সিরাপ, অ্যান্টি অ্যালার্জিক্স, নাকের স্প্রে, ইনহেলার, এর বাইরে কোনো জগৎ নেই। কিন্তু বেসিক যে আগুন লাগানোর যে কাজ করছে তাকে খোঁজার ব্যবস্থাটা আমরা কমই করি। যে আগুন লাগানোর কাজ করছে সে হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি কোথা থেকে হচ্ছে, কিসের থেকে হচ্ছে, সেটা দেখার জন্য প্রয়োজন আছে খুঁটিয়ে বার করার জন্য আমাদের মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করতে হয়, যেটা গ্লোবালি গোল্ড স্ট্যান্ডার্ড অফ অ্যালার্জি টেস্টিং বলা হয় চামড়ায় অ্যালার্জি পরীক্ষা করা, মডিফাইড স্কিন প্রিক টেস্ট। এটা আমাদের এখানে করা সম্ভব। আমাদের এখানে চার্জেস আছে 2500 টাকা। আর এটা যখন চিহ্নিত হয়ে যাবে কোন কোন জিনিস থেকে কত পরিমাণ অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন দেওয়ার জন্য আমরা স্পেসিফিক ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করে দিই। ভ্যাকসিনটা ইঞ্জেকশন নয়, মুখে খাওয়া ড্রপস। এই ড্রপ মারফতেই ট্রিটমেন্ট করা হয় এবং এই ভ্যাকসিন 1 বছরের কোর্সে 8000 টাকা চার্জেস আছে, কনসালটেশন ফি 1000 আছে।
এই দিয়ে কিন্তু যদি অ্যালার্জি আমরা ঠিক মুখোশ খুলে অ্যালার্জি ঠিক ধরতে পারি, তার বিরুদ্ধে স্পেসিফিক ঠিক ব্যবস্থা নিতে পারি। এই মডিফাইড স্কিন প্রিক অ্যালার্জি টেস্ট, তার ফলোড বাই ইমিউনোথেরাপি ভ্যাকসিন, এটা করে দিলেই কিন্তু অনেকটাই সলিউশন করে ফিরিয়ে পাওয়ার রাস্তা করা যায়। আপনাদের কারোর যদি প্রয়োজন থাকে তাহলে নিচের ডান দিকে দেওয়া নাম্বার 7278034776, এই নম্বরে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে আপনারা এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় অবস্থিত, শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়ি। আজকের মতন এখানেই বিরাম দিলাম। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই।